এখন থেকে আপনার ফোনে কল আসলেই আপনার নাম ধরে কিন্তু রিংটোন বেজে উঠবে, কারণ আপনার নাম ধরে ফোন বলে দেবে যে হ্যালো সুজন, আপনার ফোনে কল এসেছে, আপনার ফোনটি রিসিভ করুন। অথবা আপনার মেসেজ যদি আসে সেক্ষেত্রেও কিন্তু আপনার মেসেজে আপনার নাম ধরে বলে দেবে যে আপনার মেসেজ এসেছে, মেসেজটি রিড করুন। সো এই যে মেসেজটি রিড করুন এবং কলটি ধরুন, এটা কিন্তু আপনাকে নাম ধরে বলে দেবে। অথবা আপনার যদি কোনো টেক্সট থাকে যেটা অনেক ফেভারিট, যেটা আপনি শুনতে চান, জানতে চান, বাজাতে চান, সেই টেক্সটিও কিন্তু আপনি সেট করে দিতে পারেন মোবাইল, সেটাই আপনার রিংটোন হিসেবে বেজে উঠবে। সো এটা কিভাবে হবে দেখুন, আমি রিংটোন আমার নামে সেট করেছি। এই রিংটোনটা শুনতে কি রকম এবং এরকম রিংটোন বা এই রকম SMS অ্যালার্ট আপনি কিভাবে তৈরি করবেন আজকের ভিডিওতে আমি যেটাই জানাবো, চলুন শুনে নেওয়া যায়। দেখুন একটু খেয়াল করুন, এটা হচ্ছে আমাদের রিংটোন। আমি যদি সেম ভাবে আমি আমার মেসেজ টোনটি সেট করতে চাই, মেসেজেও কিন্তু এরকম সেম ভাবে টোন ইউজ করা যাবে। আমি দেখুন আমার টোনটি শুনে দেখাচ্ছি, দেখুন। Hey dear Shujon, you just received a text message. Hey dear Shujon, you just received a text message. সো গাইস, এই ছিল আজকের ভিডিওর মূল অংশ, অর্থাৎ সারমর্ম। সো এরকম রিংটোন এবং এরকম আপনি মেসেজের অ্যালার্ট কিভাবে তৈরি করবেন, কিভাবে মেক করবেন, আজকের ভিডিওতে আমি সেটাই শিখিয়ে দেব এবং কিভাবে আপনি এটাকে সম্পূর্ণ করবেন। তার জন্য আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং মূল ভিডিও শুরু করার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটিতে অল করে দিন, যাতে করে নতুন নতুন এরকম ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। সো গাইস, দেরি না করে চলুন শুরু করা যায়। তো ফ্রেন্ডস, প্রথমেই আমি আপনার মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। প্রথমেই আপনাকে যেতে হবে গুগল প্লে স্টোরে, অর্থাৎ গুগল প্লে স্টোর থেকে চুরি সামান্য 2 MB একটি অ্যাপস আপনাদেরকে ডাউনলোড করতে হবে। আমি আমার মোবাইলে থাকা প্লে স্টোরটিতে ক্লিক করছি এবং প্লে স্টোরে গিয়ে আমি কিন্তু এটাকে সার্চ করে নিব। আপনারা এটাকে সার্চ করে নেবেন যে নেম জেনারেটর, অর্থাৎ নেম টোন জেনারেটর লিখে সার্চ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার সামনে এরকম অনেকগুলো অ্যাপস হাজির হয়ে যাবে। এর মধ্যে থেকে আমি যে 5ম নম্বর যে অ্যাপসটি রয়েছে, অর্থাৎ নেম রিংটোন মেকার, ঠিক আছে, এই নেম রিংটোন মেকারটিকে আমি দেখাই দিচ্ছি। এখন যে অ্যাপসটি আপনাদের সামনে হাজির হয়েছে ঠিক সেম নামে আপনারা সার্চ দিবেন এবং এই সার্চ দেওয়ার সঙ্গে সঙ্গে এই অ্যাপসটি পেয়ে যাবেন। এখন এখানে কোম্পানির নামটিও দেওয়া আছে, এনএনএক্স টেকনোলজিস। হ্যাঁ, এনএনএক্স টেকনোলজির এই অ্যাপসটিকে আপনারা ডাউনলোড করবেন এবং লোগো দেখে। আদারওয়াইজ অন্য কোনো অ্যাপস ডাউনলোড করলে আপনারা কিন্তু এটা কাজ করতে পারবেন না। আর এইটাতে কাজ করার জন্য অবশ্যই আপনাকে ইন্টারনেট কানেকশন থাকতে হবে, যেটার মাধ্যমে আপনি একটা রিংটোন অথবা মেসেজ টোনকে ক্রিয়েট করতে পারবেন খুবই সুন্দরভাবে, খুবই সিম্পলভাবে। সো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে সেটা ক্রিয়েট করবেন এবং কিভাবে সেটাকে সেভ করে মোবাইলের গ্যালারিতে অর্থাৎ ফাইল ম্যানেজারে আপনি সেটাকে সেভ করে নিয়ে রিংটোনের তৈরি করবেন। এখানে আপনি বিভিন্ন নাম থেকে ইউজ করতে পারেন। তো আমি প্রথমেই দেখিয়ে দিচ্ছি এবং এটার জন্য আমি ওপেন বাটনে ক্লিক করছি, যেভাবে ওপেন করবেন। দেখুন, ওপেন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে হয়তো একটা অ্যাড আসতে পারে, অ্যাডটি আপনারা দেখে নেবেন। অনেক ক্ষেত্রে অ্যাড নাও আসতে পারে, ডিরেক্টলি এখানে এরকম একটি ওয়েব পেজ শো করবে, যেটার মাধ্যমে আপনি অ্যাপটি ক্রিয়েট করবেন। সো প্রথমেই আমি ক্রিয়েট ইউর নেম রিংটোন বাটনটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এরকম একটি অপশন পাবেন, যে অপশনটির মধ্যে এরকম 3টা স্টেপ থাকবে, যেখানে প্রথম স্টেপে লেখা থাকবে যে ইন্টার ইউর নেম। এখানে আপনার নাম দেবেন, অর্থাৎ আপনার নাম ধরে যে ডাকবে, অর্থাৎ আপনার রিংটোনটি বেজে উঠবে, আপনার নামটা এখানে দিতে হবে। দ্বিতীয় স্টেপে লেখা আছে যে চুজ ইউর টেক্সট মেসেজ, অর্থাৎ আপনি মেসেজটিতে কি মেসেজটি চাচ্ছেন, আপনার নামের পরে কিভাবে বলবে, ফোন তুলতে বলবে না ফোন রিসিভ করতে বলবে, এরকম টাইপের একটা টেক্সট এখানে দিয়ে দেবো। প্রথমে আমি নাম দিয়ে দিচ্ছি, আমি দিচ্ছি এখানে জাস্ট হ্যালো সুজন, হ্যালো সুজন, এখানে দিলাম হ্যালো সুজন। এবং দ্বিতীয় স্টেপে আমি এখানে কিছু অপশন দেখতে পাচ্ছি, এই অপশনগুলোর মধ্যে পিক আপ দ্য কল, সামন কলিং ইউ,
ইউ হ্যাভ এ কল, ইউ জাস্ট রিসিভ টেক্সট মেসেজ, অ্যাড ইউর কাস্টম মেসেজ। সো আমি প্লিজ পিক আপ দ্য কল এই বাটনটিতে ক্লিক করে আমি এটাকে সিলেক্ট করে নিলাম। আপনারা চাইলে আলাদা সিলেক্ট করে দিতে পারেন। এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে আমি কিন্তু একটা আইফোন রিংটোন অথবা আদার্স রিংটোন এখান থেকে আমি দিতে পারি। আমি আইফোন রিংটোনটা দিয়ে দেখাচ্ছি। এই তিনটে সিম্পল স্টেপ, এটাই জাস্ট কাজ। কারণ এইটা ফিল আপ করার পরে আপনি কিন্তু মেক রিংটোন নামে এই বাটনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন জেনারেটিং নামে একটা অপশন চলে আসছে। এখান থেকে আপনার প্রিপেইড রিংটোনটি হয়ে যাবে। এখন আমি যদি এটাকে প্লে করি, প্লে করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ওই মেসেজটি অর্থাৎ টোনটি শুনতে পাবেন। দেখুন আমি শুনিয়ে দিচ্ছি। তারপর এটাকে ডাউনলোড MP3 যে অপশনটি আছে এটার দ্বারা আমি ডাউনলোড করে নেব। দেখুন আমি শুনতে পাবেন যে এটা কিভাবে আইফোন। দেখুন রিংটোনটি ক্রিয়েট হয়ে গেছে এবং রিংটোন ব্যাকগ্রাউন্ড রিংটোন হিসেবে আইফোনের রিংটোনটিও আমি অ্যাড করে নিয়েছি। আপনারা চাইলে আদার্স রিংটোন যে কোনো গানের রিংটোন কিন্তু আপনারা বাইরে থেকে নিয়েও এখানে অ্যাড করতে পারবেন। সো এটা অ্যাড করার পরে আপনারা সোজা চলে যাবেন ডাউনলোড MP3 এই বাটনটিতে ক্লিক করবেন। এই ডাউনলোড MP3 বাটনটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এটা ডাউনলোডের একটা অপশন আসবে। এখান থেকে আপনি ডাউনলোড বাটনটিতে ক্লিক করবেন, যেটার মাধ্যমে আপনার কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হওয়ার সাথে সঙ্গে এটা বাজবেন, এরকম ডাউনলোড হওয়ার সঙ্গে সঙ্গে এটা হয়তো ব্যস্ত থাকবে, নোটিফিকেশন আসছে। ঠিক আছে, দেখুন এখানে কিন্তু ডাউনলোড হয়ে গেছে। ঠিক আছে, এখানে ডাউনলোড হয়ে গেছে, অলরেডি ডাউনলোড সাকসেসফুল দেখাচ্ছে। সো এটাকে ডাউনলোড করার পরে আপনি কিন্তু ইচ্ছা মতো যেভাবে সেম রিংটোন গুলো দিয়ে থাকেন এই রিংটোনগুলো সেট করে নিতে পারবেন। এটা খুবই সিম্পল এবং সেম ওয়েতে আপনারা চাইলে এখান থেকে ব্যাগে আসবেন এবং ডাউনলোড করার পরে আপনারা চাইলেন কিন্তু এটা মেসেজ টোন হিসেবেও ব্যবহার করতে পারবেন। জাস্ট এখানে স্টেপ 3তে এখানে টেক্সট মেসেজের জায়গাতে দিবেন ইউ হ্যাভ এ টেক্সট মেসেজ। এই যে ইউ জাস্ট রিসিভ এ টেক্সট মেসেজ, এই কথাটা উল্লেখ করলেই কিন্তু আপনার এটাতে মেসেজ হিসেবে মেসেজ টোন হিসেবে ইউজ হয়ে যাবে। ঠিক আছে, এখানে দেখুন এখানে মেসেজ টোন নামে একটা অপশন আছে, রোমান্টিক আছে, থিমস মিউজিক আছে। আমরা মেসেজ টোন দিয়ে দিলাম, দেওয়ার পরে এটাকে কিন্তু মেসেজ টোন হিসেবে আমি ব্যবহার করতে পারবো। এখন যদি মেক রিংটোন হিসেবে এখানে জেনারেট করে দেই, দেখুন আবার কিন্তু মেসেজ টোনের কথা সে বলবে। আমি শুনিয়ে দিচ্ছি জেনারেট করে কিভাবে সিম্পল ওয়েতে আপনারা এটা করবেন। জাস্ট প্লে করে দিচ্ছি, দেখুন মেসেজ টোনের কথাই বলবে। খুবই সিম্পল, দেখুন আমি জাস্ট খালি চেঞ্জ করে দিলাম, একটা রিংটোনের জন্য হয়ে গেল। যে কেউ কল করলে আপনার নাম ধরে রিংটোন আইফোন রিংটোন সহ কিন্তু বাজাই দেখাবে। আর দ্বিতীয়ত আপনি মেসেজ টোন হিসেবে দিলে কিন্তু মেসেজের কথাটা উল্লেখ করে দিলেই মেসেজের কথা বলে দেবে। সো এই যে সিম্পল ওয়ে, এরকম সুন্দর অ্যাপস কিন্তু আমি পাইনি। অনেকগুলো অ্যাপস খুঁজে খুঁজে এই সুন্দর এবং ভালো অ্যাপ, এর রেটিং অনেক ভালো, এই অ্যাপসটিকে আমি খুঁজে বের করেছি আপনাদের জন্য। আর আমার ভিডিও যদি অনেক ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাদের পরবর্তী ভিডিও বানানোর একটা উৎসাহ জেগে দেয় এবং সেই সাথে আপনি আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফেসবুক পেজ শেয়ার করতে পারেন বন্ধুদের সঙ্গে, তারাও যেটাকে ইউজ করে খুব আনন্দ পাবে এবং ভালো লাগবে। সো আজকের মতো আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।